বাংলা সাহিত্য প্রকৃতির সঙ্গে এক গভীর সম্পর্ক রয়েছে বৃষ্টি। বৃষ্টি শুধু প্রকৃতির এক ঋতুচক্র নয়, এটি হয়ে উঠেছে আবেগ, প্রেম, বিরহ, উদাসীনতা ও আত্মপ্রকাশের এক গুরুত্বপূর্ণ প্রতীক। বাংলা সাহিত্যের কবিতা, গান, গল্প, উপন্যাস সব জায়গায় বৃষ্টি এক অনন্য ব্যঞ্জনা তৈরি করে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ও গানে বৃষ্টির প্রভাব ব্যাপক। তাঁর আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে কিংবা এমন বর্ষায় কে গো এলে মনোহরণ, এই ধরনের রচনাগুলোতে বৃষ্টি যেন প্রেমের এক রোম্যান্টিক পটভূমি তৈরি করে। বৃষ্টি এখানে শুধু আবহ নয়, বরং এক অনুভব, এক চুম্বকীয় টান, যা সম্পর্কের গভীরতাকে আরো ঘনিষ্ঠ করে তোলে। জীবনানন্দ দাশের কবিতায় বৃষ্টি যেন এক বিষণ্ণ আত্মার প্রতিচ্ছবি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই ধরনের কবিতায় বৃষ্টির শব্দ, মেঘলা আকাশ ও ঝিরঝির জলের ধারায় ধরা পড়ে কবির অন্তর্লীন একাকিত্ব। সুকান্ত ভট্টাচার্য বা শক্তি চট্টোপাধ্যায়ও বৃষ্টিকে ব্যবহার করেছেন যন্ত্রণা ও সামাজিক বাস্তবতার প্রতীক হিসেবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী বা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গ্রামকেন্দ্রিক উপন্যাসগুলোতে বর্ষা ও বৃষ্টি গ্রামীণ জীবনের আবশ্যিক অনুষঙ্গ। হুমায়ুন আহমেদের গল্প উপন্যাসে বৃষ্টির মধ্যে প্রেমের নরম আবেশের সঙ্গে এক ধরনের সৌন্দর্য ও নিঃসঙ্গতাও দেখা যায়। বাংলা লোকসঙ্গীতে বর্ষাকালের সঙ্গে মিলেমিশে থাকে কৃষক জীবনের স্বপ্ন ও সংগ্রাম। আধুনিক গানেও বৃষ্টি যেন এক ধরনের নস্টালজিয়া, একটি পুরনো স্মৃতি, একটি হারিয়ে যাওয়া দিন। এমনকি বৃষ্টি যে শুধু প্রকৃতিরই বৈচিত্র্য তাই নয়, বাংলা সাহিত্যে মানুষের মনের আবহাওয়ার প্রতিচ্ছবি হিসেবেও বৃষ্টির যে বহুমাত্রিকতা, তা আমাদের সংস্কৃতির আবেগপ্রবণতা ও আত্মার এক উজ্জ্বল দৃষ্টান্তও বটে।